রসনায় রসে ভরা খাদ্য রসিক, জিভে স্বাদ মনে আহ্লাদ। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের আমুদি মাছের ফ্রাই করে দেখাই। আমুদি মাছটা আমি প্রথমে এটা বেছে নিয়েছি, বেছে নিয়ে এই যে মাথাটাকে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে ভিনেগার আর নুন মাখিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি এই কর্নফ্লাওয়ার দেবো আর এই সুজি দেব, রসুন, ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্ট। এটা আমরা আমাদের স্বাদ মতোই দেব। এটাকে এবারে মাখবো, একটু শুকনো শুকনোই মাখতে হবে কেন এটা ফ্রাই হবে। প্রয়োজনে আরেকটু সুজি বা কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। আমার মাখা হয়ে গেছে, দেখুন প্রত্যেকটা মাছের গায়ে এইভাবেই মশলা লেগে আছে। এবারে আমি এটাকে ফ্রাই করব, চলুন ফ্রাই করি। তেল গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে মাছ ছাড়ছি। ওল্টানোর সময় আস্তে একটু কমিয়ে নিলে ভালো হয়, নাহলে যেহেতু এটা আঁশবিহীন মাছ, আঁশবিহীন মাছগুলোতে একটু ফোটে, একটু সাবধানেই ভাজতে হয়, নাহলে তেল ছিটকে গায়ে এসে যাবে। মাছটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। নরম মাছ, কিন্তু মাছটা খুব সুস্বাদু হয়ে গেছে ভাজা। এবার আমি এটাকে তুলে নেব। টিস্যু পেপারের মধ্যে রাখলে এক্সট্রা তেলটা টেনে নেবে। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। আমার আমুদি মাছের ফ্রাই রেডি। এর টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে এই মশলাটা দিয়ে, যখন আমি এটা ফ্রাইটা যখন করেছি। এরকম সুন্দর সুন্দর আর টেস্টি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।